Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকে আমি তোমাদেরকে শেখাবো ডে 4 টাইপিং স্পিড প্র্যাকটিস। তো ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের কাছে অনুরোধ করব, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার আগের ভিডিও ডে 1, ডে 2, ডে 3 ভিডিও অবশ্যই দেখতে ভুলবে না। তো আজকে আমি ডে 4 ভিডিও নিয়ে টাইপিং স্পিড প্র্যাকটিসের ডে 4 ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি পুরোপুরি দেখবে। তো আগের ডে 1 ভিডিওতে আমি শিখিয়েছিলাম যে ASDF এবং JKL সেমিকোলন এবং স্পেস এই কি গুলির কাজ। ডে 2 ভিডিওতে আমি শিখিয়েছিলাম ASDF, JKL সেমিকোলন স্পেস এবং GH এর কাজ। ডে 2 ভিডিওতে আমি এর কাজগুলো, এই কি গুলির কাজগুলো শিখিয়েছিলাম। ডে 3 ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম এই কিগুলো দিয়ে যে সমস্ত ওয়ার্ড বা যে সমস্ত ছোট ছোট সেন্টেন্স তৈরি হয় সেগুলিকে ক্রমাগত প্র্যাকটিস করা। তো কিছু সেন্টেন্স আমি ডে 3 ভিডিওতে দিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিতে পারো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে, বা উপরের আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তো সেই ছোট ছোট সেন্টেন্স দিয়ে কিভাবে আমরা এই যে কিগুলো আছে অ্যালফাবেট কি, এই কিগুলো দিয়ে প্র্যাকটিস করবো আমি এই বিষয়ে আমি শিখিয়েছিলাম। তো আজকে আমি তোমাদেরকে ডে 4 ভিডিওতে শেখাবো যে ASDF, JKL সেমিকোলন এবং স্পেস এইগুলো তো থাকছেই, সঙ্গে উপরে যে এই কিগুলো আছে কিউ থেকে পি পর্যন্ত এই কিগুলোকে বলা হয় আপার কি। তো এই আপার কি এর কাজ আমি আজকে তোমাদেরকে শেখাবো। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে পুরোপুরি তোমরা দেখবে এবং নোটপ্যাডে প্র্যাকটিস করবে। তো প্রথমে আমি আমার বাম হাতের 4টি আঙুল ASDF এর উপর বসিয়ে দিলাম, ডান হাতের 4টে আঙুল JKL সেমিকোলনের উপর বসিয়ে দিলাম, সঙ্গে ডান হাতের বুড়ো আঙুল এটি আমি স্পেসের উপর বসিয়ে দিলাম। তো এখন আমি টাইপিং করব, নোটপ্যাড অন করব। অন করার পর A কিউ তোমরা দেখতেই পাচ্ছ কড়ি আঙুলে A কিউ এই সমান সমান কিতে আমি এই আঙুল দিয়ে এই দুটো কি ক্লিক করব, ঠিক আছে। পরে হচ্ছে কি SW, তারপরে DE, তারপরে FR, ঠিক আছে। তো এইভাবে এই সমান সমান এই কিগুলি সমান সমান ASDF এর সমান সমান উপরে যে 4টি কি আছে এই কিগুলি দিয়ে প্র্যাকটিস করব। পরে যে সমান সমান মাঝখানে এখানে T এবং Y এই দুটি কি ফাঁকা রাখবো। তারপরে এখানে JKL সেমিকোলন এর উপর আমি ডান হাতের 4টে আঙুল বসালাম, সঙ্গে JU, KI, পরে হচ্ছে কি LO, পরে হচ্ছে কি সেমিকোলন P। এইভাবে আমরা ক্লিক করব। এখন মাঝখানে যে T এবং Y কিটি আছে সেটি আমরা কিভাবে ক্লিক করব। টি হচ্ছে আমরা ক্লিক করব যে এখানে যে ধরেছিলাম যে আঙুলে, অর্থাৎ এই যে এই আঙুলে, তো ওয়াই এই আঙুল দিয়ে কিন্তু জে এবং ওয়াইতে আমরা ক্লিক করব। এই আঙুল দিয়ে এফ এর উপর যে আঙুলটি আছে এই আঙুল দিয়ে আমরা টিতে ক্লিক করব, ঠিক আছে। এফটি এইভাবে আমরা উপরের কিগুলি আমরা ক্লিক করব, ঠিক আছে। এইভাবে আমরা এই আপার কিগুলো ব্যবহার করব। তাহলে আর একবার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে এ সমান সমান কিউ আছে, তো আমরা টাইপিং করার সময় আমরা নোটপ্যাডে লিখব AQSW, এইভাবে প্র্যাকটিস করব। DEFR, এরপরের হচ্ছে জে সমান সমান ইউ, কে সমান সমান আই, এল এর সমান সমান ও এবং সেমিকোলনের সমান সমান পি। তারপরে এখানে যে এর যে আঙুলটি আমি যে এর উপর রেখেছি এটি দিয়ে ওয়াই
এবং এফ এর উপর যে আঙুলটি রেখেছি এফ, এই আঙুল দিয়ে টি, ঠিক আছে, এফ টি এফ টি। তো আমরা এইভাবে নোটপ্যাডে সকালে দুবার এবং রাতে দুবার ডেইলি প্র্যাকটিস করব, অর্থাৎ 10টি প্যারাগ্রাফ আমরা তৈরি করব। তো ফ্রেন্ডস, এটি ছিল তোমাদের জন্য ডে 4 কিবোর্ড স্পিড টেকনিক বা প্র্যাকটিস। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং আমাদের এই ইউটিউব চ্যানেল educationindia.com, আমি এই চ্যানেলের মাধ্যমে কম্পিউটার রিলেটেড স্পোকেন ইংলিশ এবং বিভিন্ন সার্ভিস, বিভিন্ন নিউজ আপডেট সহ মোটিভেশনাল ভিডিও প্রোভাইড করব। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ডে 5 ভিডিও নিয়ে পরের দিন আমি আলোচনা করব। তো নজর রাখো আমাদের পরবর্তী ভিডিওর দিকে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।